হ্যালো আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আজকে চলে আসলাম ইলেকট্রো বাজার বিডিতে যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন অসংখ্য এসির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত এসির কালেকশনগুলো আজকে আমাদেরকে রাশিদ ভাই জানিয়ে দিবে রাশিদ ভাই কেমন আছেন জি ভালো আছি কেমন আছেন আপনি এই তো আলহামদুলিল্লাহ তো আজকে কোথা থেকে স্টার্ট করতে যাচ্ছিলেন তো আজকে মূলত এই ভিডিওতে আপনাদেরকে আমি হায়ার ব্র্যান্ডের এসি দেখাবো কারণ হচ্ছে বর্তমান যে গরম পড়ছে এই গরমে কিন্তু আমাদের এখানে হায়ার ব্র্যান্ড এসিতে বিশাল ডিসকাউন্ট চলছে ওকে প্রতিটি প্রোডাক্টে আমরা 25% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি আচ্ছা অর্থাৎ মার্কেট প্রাইস যেটা আছে তার থেকে 25% পর্যন্ত কিন্তু সুবর্ণ একটা সুযোগ কারণ হায়ার ব্র্যান্ড মানে এমন কেউ নাই যে চেনে না গ্লোবাল নাম্বার 1 ব্র্যান্ড হায়ার ব্র্যান্ড হ্যাঁ রাইট তো আপনারা মানে দেশি পণ্য তো কিনবেনই অবশ্যই বাট যেহেতু হায়ার হচ্ছে আমাদের মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড তো এটা কিন্তু আপনারা ট্রাস্ট করতে পারবেন তো আজকে বলেন কোথা থেকে স্টার্ট করতে হবে প্রথমে আমি এখানে আপনাকে ইনভার্টার এসি গুলো দেখাবো আচ্ছা তো ইনভার্টার এসি গুলো আমরা ইনভার্টারের অনেকে ইনভার্টারের বিষয়টা অনেকে জানেন না ইনভার্টার হচ্ছে আপনার ইলেকট্রিসিটি সেভ করে আচ্ছা তো প্রথমত ইনভার্টার লুক দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে এগুলো হচ্ছে ইনভার্টার মডেল দেখতে পাচ্ছেন এখানে দুটি মডেল আছে ইনভার্টারের তো ইনভার্টারের ক্ষেত্রে যে সুযোগ সুবিধা আছে এই ইনভার্টারটা এটি কিন্তু ক্লিন কুল আচ্ছা আপনার অর্থাৎ এই যে ইনভার্টার যে মেশিনটা আছে এটা কিন্তু আপনার 99% পর্যন্ত অটো ক্লিন করবে আচ্ছা আচ্ছা মানে আর বাইরের যে এয়ারটা থাকবে সেটা ভেতরে একদম বিশুদ্ধ করে দেয় 99% ক্লিন করবে অর্থাৎ যে আপনার ভিতরে যে ময়লা যেগুলো জমে ওগুলোকে অটো ক্লিন করবে আচ্ছা আর একটা বিশাল সুবিধা হচ্ছে এটা কিন্তু 65% পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ করবে আচ্ছা তো আপনি আপনাদের সুবিধার্থে এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে আচ্ছা তো 1 টনের প্রাইসটা আমি আগে আপনাকে জানিয়ে দিচ্ছি 1 টনের প্রাইস পড়ছে আপনার মাত্র 41,500 টাকা 41,500 টাকা হ্যাঁ আর 1.5 টনের প্রাইস পড়ছে 54,000 টাকা আর 2 টনের প্রাইস পড়ছে 66,000 টাকা 66,000 টাকা আচ্ছা তো এইটার মধ্যে তো ডিসকাউন্ট থাকছে মানে আমার পক্ষ থেকে যদি কেউ আসে বা অলরেডি কিন্তু আমাদের এখানে 25% ডিসকাউন্ট দেওয়া হয়ে গেছে আর হয়ে গেছে তো এই প্রাইসে ইনশাআল্লাহ পাবেন আপনারা চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন অথবা ডিরেক্টলি শোরুমে এসেও কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিয়ে যেতে পারবেন তো আচ্ছা এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা কি কি সার্ভিস দিচ্ছেন আচ্ছা এই প্রোডাক্টের সাথে আপনারা 10 বছরের একদম হায়ারের অথেন্টিক ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন আচ্ছা মানে এখানে কম্প্রেসরের যাওয়ার কোনো সুযোগ নেই এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু জেনুইন প্রোডাক্ট কপি প্রোডাক্ট কিন্তু এখানে পাচ্ছেন আর 1 বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন আর ইনসাইড ঢাকাতে ফ্রি ডেলিভারি ইনস্টলেশন 10 ফিট কপার পাইপ আমাদের কম্প্রেসরে হচ্ছে 10 বছরের হ্যাঁ ওকে আর স্পেয়ার পার্টসটা আছে 1 বছর পাচ্ছেন আচ্ছা 1 বছরে পাচ্ছেন আর ডেলিভারি ইনস্টলেশন কিন্তু একদম ফ্রি পাচ্ছেন ইনসাইড ঢাকাতে শুধুমাত্র ইলেকট্রো বাজার থেকে যদি প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করেন আচ্ছা তো এরপর আপনারা কোনটা দেখাতে চাচ্ছেন আচ্ছা এরপর আমরা দেখাবো আজকে নন ইনভার্টার এসি তো দেখতে পাচ্ছেন এখানে নন ইনভার্টারে কিন্তু মডেল রয়েছে আমাদের কাছে দুটি দেখতে পাচ্ছেন তো নন ইনভার্টারের প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি নন ইনভার্টারের ক্ষেত্রে আপনার 1 টনের প্রাইস পড়ছে মাত্র 36,000 টাকা 1.5 টনের প্রাইস পড়ছে 46,000 টাকা এবং 2 টনের প্রাইস পড়ছে মাত্র 56,000 টাকা আর প্রোডাক্টের লুকসগুলো কিন্তু সেম হবে জাস্ট আপনার 1 টন 1.5 টন 2 টন সেগুলো সাইজ একটু বা বিটিউ যেটা আর কি 12,000 18,000 24,000 বিটিউ এরকম ভাগ থাকবে মানে দুইটারই কি প্রাইস একই না হ্যাঁ প্রাইস সেম একই প্রাইস মানে যে যার টন হিসাবে প্রাইস চেঞ্জ হবে অর্থাৎ বিটিউ হিসাবে প্রাইস চেঞ্জ হবে রাইট আচ্ছা যেহেতু এখানে ডিজাইন দুইটা যার যেটা পছন্দ হবে হ্যাঁ সেটাই আপনি অনলাইনে অর্ডার করতে পারেন আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি ইনসাইড ঢাকাতে আচ্ছা তো এর পাশাপাশি কিন্তু আরেকটি নতুন হায়ার ব্র্যান্ড এসি চলে এসেছে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভার্টিকুল এসি আচ্ছা এটা হচ্ছে 2 টন পর্যন্ত হয় অর্থাৎ 24,000 বিটিউ তো এটা আপনার রুমের যে কোনো কর্নারে রাখতে পারেন এসিটা দেখতেও কিন্তু অনেক সুন্দর খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন আর এসিটা কিন্তু আপনার 65% পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ করে এটা হচ্ছে 2 টনের তাই তো হ্যাঁ আচ্ছা তো এটার ক্ষেত্রেও কি আপনার ওয়ারেন্টিটা সেম থাকবে 10 বছর হ্যাঁ এটা 10 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন 1 বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন আচ্ছা আর এটার ক্ষেত্রেও কিন্তু প্রাইসের যে বিষয়টা আছে এটা কিন্তু মার্কেট যে প্রাইসটা সেই তার থেকে আপনার 25% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন আমি এই মানে এসিটার ব্যাপারে একটু গোপনীয়তা রাখলাম কারণ হচ্ছে আপনারা ফোন দিয়ে ভাইদের কাছ থেকে জেনে নেবেন অ্যাকচুয়াল প্রাইসটা তো এটাই হচ্ছে অবশ্যই ডিসকাউন্ট কিন্তু পাবেন মাস্ট বি ডেফিনেটলি ডিসকাউন্ট পাবেন এবং আপনারা বাইরে থেকে অনেকটাই বেশি ডিসকাউন্ট এখানে কিন্তু পেয়ে যাবেন হ্যাঁ 25% পর্যন্ত পেয়ে যাবেন তো এর পাশাপাশি এখানে কিন্তু আপনারা হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিনও পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট লোডিং ওকে এটা হচ্ছে আপনার 8 কেজি এটার প্রাইস পড়ছে মাত্র 44,000 টাকা 44,000 টাকা ওকে তো এরপর কিন্তু এর পাশাপাশি কিন্তু টপ লোডিং এর এই ওয়াশিং মেশিন গুলো আছে এগুলো হচ্ছে আপনার 7.5 কেজি হবে 7.5 কেজি এগুলোর প্রাইস পড়ছে মাত্র 26,000 টাকা 26,000 টাকা আচ্ছা তো এটাও কিন্তু সেম একদম হ্যাঁ এগুলো কিন্তু একদম হায়ার ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট একদম অথেন্টিক প্রোডাক্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন
তো ভাই আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসতে হবে? আচ্ছা, এখানে আসতে হলে অবশ্যই আপনারা আমি অ্যাড্রেসটা সুবিধার্থে জানিয়ে দিচ্ছি। প্রথমত এটা হচ্ছে আব্দুল্লাপুর, উত্তর আব্দুল্লাপুর পলওয কনভেনশন সেন্টার, লিফটে 7, শপ নম্বর 8-এ। আচ্ছা, তো আপনাদের মানে ঢাকার বাইরে থেকেও তো প্রোডাক্ট আপনারা ডেলিভারি করেন? ঢাকার বাইরে সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি ইনস্টলেশনটা আপনার নিজের করে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই। তো ভাইয়াদের শোরুমে অবশ্যই আসবেন, ভাইয়াদের সার্ভিস এবং কোয়ালিটি অবশ্যই অনেক ভালো। তো আজকে এই পর্যন্ত, আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।